তুমি আমার জীবনের সেই অধ্যায় যেখানে শব্দ কম, অনুভূতি বেশি। আমাদের গল্পটা শুরু হয়েছিল অনেক আগেই, প্রেমের সেই দীর্ঘ পথ পেরিয়ে 2 দশকের দাম্পত্য জীবনে এসে দাঁড়িয়েছে আজ। সময়ের হিসেবে হয়তো অনেক বছর, কিন্তু আমার কাছে তুমি এখনো সেই আগের মতোই লাজুক, নরম আর ভীষণ অভিমানী, ভীষণ আপন একজন মানুষ। অপরিচিত নয়, অনেক আপনজনের ভিড়ের মধ্যেই ধীরে ধীরে হয়ে উঠেছিলে আমার সবচেয়ে কাছের মানুষ। তোমার শ্যামলা রংটাকে আমি ভালোবেসে ডেকেছিলাম আমার কালো মেম। সেই ডাকের ভেতরেই ছিল এক রাস ভালোবাসা, একটা আলাদা আপন করে নেওয়ার অনুভূতি। এখনো আমি তোমাকে ডাকি জীবাণু। অনেকে হয়তো বুঝবে না এই নামের ভেতর কতটুকু আদর লুকিয়ে আছে। তুমি হয়তো জেনেই গেছো, এই নামেই আমি তোমাকে সবচেয়ে বেশি নিজের করে পাই। জীবনের ব্যস্ততায় আমি হারিয়ে গেছি অফিস, দায়িত্ব, অসংখ্য কাজের ভিড়ে। তোমার জন্য সময় বের করতে পারি না। অনেক রাত আমি বাইরে কাটাই, তুমি অপেক্ষা করো। আমি জানি অনেক একাকিত্ব হয়তো তখন তোমাকে গ্রাস করে নিঃশব্দে। তখন তোমার মনে হয় আমি হয়তো আগের মতো তোমাকে আর ভালোবাসি না, তোমাকে গুরুত্ব দেই না। কিন্তু সত্যিটা কি জানো, আমি হয়তো বলতে পারি না, তোমাকে সময় দিতে পারি না, তাই ভয়ে থাকি পাছে তুমি কি না কি করে বসো। বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি, ভীষণভাবে ভালোবাসি। তুমি হয়তো আমার মতো জটিল করে কোনো কিছু ভাবো না, এই কথাটা হয়তো সত্যি। কিন্তু তারপরেও একমাত্র তুমি আমার জীবনের সবচেয়ে বাস্তবতা, সবচেয়ে নিরাপদ আশ্রয়। তুমি না থাকলে এই ব্যস্ত জীবনটা চলতো কেবল জীবনের নিয়মে। কোনো তেতো টক মিষ্টি স্বাদ আর অনুভূতি থাকতো না। তোমার সাথে হয়তো প্রাণবন্ত আড্ডা হয় না, গল্প জমে না, কিন্তু তোমার পাশে বসে থাকা, নিঃশব্দে তোমার বুকে মাথা রাখা, এটাই আমার সবচেয়ে প্রশান্তি। কে বলেছে আমার কাছে তোমার গুরুত্ব নেই? আমি জানি আমাদের সন্তানদের অনাগত ভবিষ্যতে তুমি লুকিয়ে আছো। আমার সব কিছুর ভেতরেই কেবল তুমি আছো। তুমি না থাকলে হয়তো আমি আজ আমি হতে পারতাম না, হয়তো হয়ে যেতাম অপাংতেয় কেউ। তারপরেও তোমাকে কখনোই ধন্যবাদ দেওয়া হয়ে ওঠেনি। তোমাকে বলিনি তুমি আমার, বলা হয়নি প্রতিদিন আমি তোমাকে আশ্রয় করে উপরের সিঁড়িতে পা রাখতে চেষ্টা করি। আমি জানি তুমি আছো, তাই আমি পিছলে যাব না। আজ বলছি জীবাণু, তুমি আমার জীবনের সেই নীরব ভালোবাসা, যাকে আমি প্রতিদিন অনুভব করি, যে আমার প্রতিদিনের আশ্রয়। তুমি অভিমান করো, তাতে দোষ নেই, কারণ তোমার অভিমানগুলোকে
আমি আরো উপভোগ করতে চাই। আমি বেশ বুঝি তুমি আমাকে খুব বেশি ভালোবাসো বলেই অভিমান করো। অভিমান করো, যাই করো আর নাই করো, আমি তোমাকে ভালোবেসেই যাব। আর একটু একটু করে তোমার কাছাকাছি আসব। আর যদি কখনো মনে হয় আমি দূরে সরে যাচ্ছি, তাহলে একবার শুধু আমার দিকে তাকিও। তুমি বুঝে যাবে আমার সমস্ত ক্লান্তির শেষে আমি শুধু তোমাকেই খুঁজি। আমার হাত দুটো আরো শক্ত করে ধরে রেখো, কারণ তোমাকে ফেলে একা হারিয়ে যেতে সত্যি আমার খুব কষ্ট হবে।